নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ধনিয়া চিকেন করে দেখাবো। তার জন্য আমি প্রায় 500 মতো চিকেন নিয়েছিলাম। চিকেনটাকে সামান্য হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব আর একটু লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে ভালো গন্ধটা সুন্দর বেরোয়। আর হলুদটা খুব সামান্য পরিমাণে দেব, যেহেতু এটা ধনিয়া চিকেন, কালারটা সবুজ হতে হবে, সেই জন্য হলুদের পরিমাণ বেশি দিলে সবুজ রঙটা দেখা যায় না। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি খুব বেশি তেলে রান্না করি না, অল্প তেলই দিলাম। এবার 3টে তেজপাতা আর এলাচ আর লবঙ্গ ফোড়ন দিলাম। আর 2টো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে গলে যায় সেই কারণে আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। যেহেতু অল্প তেলে ভাজছি তো একটু নুন দিয়ে দিলে একটু জল জলে হয়ে যায়। এবার সেটাতেই পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি আদা রসুনের একটা পেস্ট করে রেখেছিলাম, 1.5 ইঞ্চি মতো আদা দিয়েছিলাম আর 12-13 কোয়া মতো রসুন দিয়েছিলাম। এবার এটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে 3-4 মিনিট মতো, পেঁয়াজ আদা রসুনটা। ভালো করে কষানো হয়ে গেলে এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়েও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, প্রায় 3-4 মিনিট চিকেনগুলো দিয়ে কষাতে হবে। এবার আমি আলু আর পেঁপে কেটে রেখেছিলাম, 2টো আলু দিয়েছিলাম 4 টুকরো করে, আর একটা পেঁপের অর্ধেকটা দিয়েছি, 4-5 টুকরো পেঁপে দিয়েছি আর আলু। আর যেহেতু ধনিয়া চিকেন ওই জন্য ধনে দিয়েই রান্নাটা হবে। 2 চামচ ধনে দিয়ে দিলাম আমি। এই রান্নাটায় আমি জিরের ব্যবহার করিনি, ধনেটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে এবার ভালো করে পেঁপে দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি ঢাকা দিয়ে দিয়ে কষছিলাম যাতে জলটা বেরিয়ে যায়, বেরোলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে পেঁপে আর আলুটা। এবার আমি ধনেপাতা আর 10-12টা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, 1 আঁটি মতো ধনেপাতা দিয়েছিলাম। এবার ধনেপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে দেবো। বেশিক্ষণ রাখার দরকার নেই, ধনেপাতা দিয়ে খুব অল্প সময় রাখতে হয়, 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আমার কিন্তু পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়ে কষছিলাম, সেই জন্যই পেঁপে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল।